Auzubillahi minash-shaytanir-rajim. Bismillahir-rahmanir-rahim. Welcome to Al School online class. My dear students, I hope you are all well by the grace of Allah. I am also well by His grace. Today, we are going to discuss about linkers. So I hope you will be glad to know that the uses of appropriate linkers. আমি আগেই বলেছিলাম লিঙ্কার্স অর্থ হচ্ছে সংযোগ বা যুক্ত। তো সেই ক্ষেত্রে তোমরা যে বিষয়টা সবসময় স্মরণ করবে সেটা হচ্ছে কতগুলো কনজাংশন, এই কনজাংশনগুলোর ব্যবহার আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। তো আজকে আমরা আমাদের দ্বিতীয় যে ক্লাসটা, সেই দ্বিতীয় ক্লাসে আমরা শুধুমাত্র দুইটা লিঙ্কার্সের ব্যবহার জানবো। সেটা হচ্ছে একটা হচ্ছে দো, অল দো, অথবা আর একটা হচ্ছে কি ইফ, ইন কেস, প্রোভাইডিং দ্যাট অথবা প্রোভাইডেড দ্যাট, এই একটা। তো এখানে আমি দেখাই, দেখো দো অথবা কি অল দো একটা, আর হচ্ছে কি ইফ অথবা ইন কেস। এই দুইটা লিঙ্কার্সের আমরা পাশাপাশি যে ব্যবহারটা সেটা আগে শিখব। এখন আমার যে প্রথম বিষয়টা হচ্ছে সেটা খেয়াল করো, দো এবং অল দো আর ইন, ইফ অথবা ইন কেস। এটার অর্থ হচ্ছে যদি, খেয়াল করো এটার অর্থ হচ্ছে শুধু যদি, আর এটার অর্থ হচ্ছে কি যদিও। তাহলে সবসময় মনে রাখতে হবে এই সাবকনসিয়াস মাইন্ডে যে আমাদের যে সেন্টেন্সের মিনিং থাকবে, সেই ক্ষেত্রে সাবকনসিয়াস মাইন্ডে যদি মিনিং এর নেগেটিভ হয় তাহলে বসবে দো, আর যদি মিনিং এর পজিটিভ হয় তাহলে বসবে ইফ। যেমন কি দেখো, যদি এরকম বলা হয় যদি তুমি আসো তাহলে আমি যাব, তাহলে দাও অর্থটা কিন্তু পজিটিভ, তুমি আসলে আমি যাব। আচ্ছা, এখানে যদি বলা হয় যদিও সে দ্রুত হেঁটেছিল তারপরও সে ট্রেন ধরতে পারেনি, আসলে দ্রুত হাঁটার সাথে সাবকনসিয়াস মাইন্ডে আমাদের যে অর্থটা সেটা হচ্ছে দ্রুত হাঁটলে সে অবশ্যই ট্রেন ধরতে পারতো, কিন্তু না, এখানে হচ্ছে তার বিপরীত, যে সে দ্রুত হাঁটার পরেও সে ট্রেন ধরতে পারেনি। যদিও সে অনেক পড়েছিল তবুও সে পরীক্ষায় ফেল করেছে। আর এখানে কি দেখো, যদি সে, খেয়াল করো যদি অথবা যেহেতু, খেয়াল করো যদি তুমি বেশি পড়ো, যদি সে বেশি পড়ে পরীক্ষায় সে পাশ করবে, তাহলে পড়ার সাথে পাশের সম্পর্ক আছে, কিন্তু দেখো সে বেশি পড়ার সাথে ফেলের কোনো সম্পর্ক নেই। এই জন্য সাবকনসিয়াস মাইন্ডে যখনই নেগেটিভ অর্থ বসবে তখন আমরা দো বসাবো, আর যখন পজিটিভ অর্থ বসবে তখন আমরা ইফ বসাবো। এবার আমি একটা উদাহরণ দিয়ে বিষয়টি আরেকটু ক্লিয়ার করি, খেয়াল করো। দো though you read more, you could not get a plus। দেখো আমাদের যে লিঙ্কার্স এর ব্যবহারটা এখানে থাকবে, লিঙ্কার্সটা দেওয়া থাকবে, তাহলে কি হলো, দো ইউ রিড মোর ইউ কুড নট গেট এ প্লাস। যদিও তুমি বেশি পড়েছিলে তারপরও তুমি পরীক্ষায় এ প্লাস পাওনি। খেয়াল করো, তাহলে বেশি পড়ার সাথে সম্পর্ক ছিল কি এ প্লাস পাওয়ার, কিন্তু এখানে সে পায়নি। যখনই এরকম সাবকনসিয়াস মাইন্ডে নেগেটিভ অর্থ দাঁড়াবে তখনই আমরা সেখানে দো অথবা অল দো ব্যবহার করব। এবার দেখো ইফ এর ক্ষেত্রে খেয়াল করো, if you ran fast, you would win the race। My dear students, খেয়াল করো এখানে লেখা আছে কি যে if you ran fast, যদি তুমি বেশি দৌড়াও। খেয়াল করো, যদি তুমি বেশি দৌড়াও তাহলে তুমি ম্যাচটি জিততে পারবে। আচ্ছা, দৌড়ানোর সাথে ম্যাচের যে তার সম্পর্ক আছে, যদি বেশি দৌড়ায় তাহলে ম্যাচ জিততে পারবে। সাবকনসিয়াস মাইন্ডে কি পজিটিভ। আমি কিন্তু আবারও বারবার একটা কথাই বলছি যে
তোমরা যদি এরকম কোনো শূন্যস্থান দেখো তখনই কিন্তু তোমরা বসাই দাও ইফ, ইফ এর জায়গায় দো অথবা অল দো, আর দো এর জায়গায় ইন কেস অথবা ইফ বসাই দাও, তখন কিন্তু তোমাদের এই অর্থটা কি মেলবে না। তাহলে আমাদের সবসময় মনে রাখতে হবে দো এবং অল দো, দো এবং অল দো অর্থ হচ্ছে যদিও, আর ইফ অর্থ হচ্ছে যদি, কিন্তু এই দুইটার ব্যবহার হচ্ছে সাবকনসিয়াস মাইন্ডে একটা বসবে পজিটিভ অর্থে, একটা বসবে পজিটিভ অর্থে, আর একটা বসবে নেগেটিভ অর্থে। এখানে দুইটা উদাহরণ আমরা দিয়েছি। ইফ ইউ র্যান ফাস্ট ইউ কুড উইন দ্য ম্যাচ। যেহেতু তুমি যেহেতু তুমি কি করেছিলে, অনেক দৌড়িয়েছিলে, বেশি দ্রুত দৌড়িয়েছিলে, সেহেতু তুমি ম্যাচটি জিতেছিলে। আর এটা হচ্ছে কি যদিও তুমি বেশি পড়েছিলে তারপরও তুমি পরীক্ষায় প্লাস পাওনি। তাহলে দেখো এই অর্থটা, আর আমাদের পরীক্ষায় যেরকম থাকে সেরকম তুমি আরো এই একটা উদাহরণ দিই আমি, তখন তুমি এটা ভুল করো। ড্যাশ I get a plus, my parents will be happy dash dash he started earlier, he could not catch train। আচ্ছা, এবার দেখো দুইটা এক্সাম্পল। এই এক্সাম্পলের ক্ষেত্রে আমি বলছিলাম যে তোমরা কি করো, দো এর জায়গায় অল দো আর অল দো এর জায়গায় ইফ অথবা ইন কেস বসাই দাও, সেক্ষেত্রে আমাদের জন্য হয় খুব সমস্যা। এবার দেখো এখানে যদি আমরা দো বসাই, দো আই গেট এ প্লাস মাই প্যারেন্টস উইল বি হ্যাপি, এই অর্থটা হয় না। দেখো যদিও আমি এ প্লাস পাই আমার পিতামাতা খুব খুশি হবে, এর সেন্টেন্সের কোনো ভিত্তি নেই। কিন্তু এখানে যদি আবার দেখো ইফ হি স্টার্টেড আর্লিয়ার, যদি সে তাড়াতাড়ি হেঁটেছিল বা তাড়াতাড়ি শুরু করেছিল, হি কুড নট ক্যাচ দ্য ট্রেন, তাহলে সে কি ট্রেন ধরতে পারলো না। কুড নট ক্যাচ দ্য ট্রেন, সে ট্রেনটি ধরতে পারলো না। তাহলে দেখো এক্ষেত্রে আমরা যদি এখানে এইভাবে বসাই তাহলে অর্থ হবে না। এখন তুমি মিলাবা যে সাবকনসিয়াস মাইন্ডে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। দেখো এ প্লাস পাইলে বাবা খুশি হবে, এটা হচ্ছে পজিটিভ। তাড়াতাড়ি শুরু করলে ট্রেন ধরার কথা ছিল কিন্তু ধরতে পারে না, এটা হচ্ছে নেগেটিভ। অর্থাৎ এখানে নট থাকলেই নেগেটিভ হবে না, অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডে নেগেটিভ হবে। দ্রুত হাঁটার সাথে কি ট্রেন ধরতে পারবে, কিন্তু এটা ছিল পজিটিভ কিন্তু এটা নেগেটিভ। আবার দেখো এ প্লাস পাইলে বাবা মা খুশি হবে, এটা হচ্ছে পজিটিভ। তাহলে পজিটিভ যেটা সেখানে আমরা ইফ বসাবো। এই দেখো ইফ আই গেট এ প্লাস মাই প্যারেন্টস উইল বি হ্যাপি, আর এখানে বসাবো কি though he started earlier he could not catch the train, সে ট্রেনটি ধরতে পারেনি। এই যে আমাদের এক্সাম্পল, আশা করি এই এক্সাম্পল দুটো দিয়ে তোমরা ইফ এবং দো অল দো এর ব্যবহারটা জেনেছো কানেক্টর হিসেবে। সো আজকে এই পর্যন্তই। থ্যাংক ইউ, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।